নীল আকাশে পাখিদের উড়তে দেখে কার না ভালো লাগে। পশুপ্রেমী মানুষদের জন্য সে তো এক অন্যরকম ভালো লাগা। পাখিটাকে ঘুম না ভাঙলে পাখি প্রেমিকদের সকালটা অপূর্ণই থেকে যায়। সাধারণত আমাদের মধ্যে অনেকেই আবার শখ করে টিয়া, ময়না, শালিকের মতো পাখিদের নিজ গৃহে পুষে থাকি। তবে এই পাখিদের অনেক প্রজাতি আছে যারা আনন্দের পরিবর্তে বিপদেরও কারণ হতে পারে, এমনকি মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। আজ জানাবো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এমনই কয়েকটি পাখির কথা। বিপজ্জনক পাখিদের তালিকার প্রথমেই আছে কেশওয়ারি। দেখতে অনেকটা টার্কির মতো হলেও কেশওয়ারি টার্কির মতো নিরীহ নয়। নিউ গিনি ও অস্ট্রেলিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের রেইন ফরেস্ট এদের আবাসস্থল। এরা রেইটিড পরিবারের অন্তর্ভুক্ত পাখি। এই পরিবারের পাখিরা উড়তে অক্ষম, তবে ঘন্টায় 31 মাইল বেগে দৌড়াতে পারে। এদের খুরের মতো ধারালো স্পার ও নখরযুক্ত শক্তিশালী পা রয়েছে। এদের পা এতই শক্তিশালী যে লাথি দিয়ে কুকুর ও ঘোড়াকে মেরে ফেলতে পারবে। এই পাখির মাঝের নখটি প্রায় 5 ইঞ্চি লম্বা, ছুরির মতো ধারালো ও তীক্ষ্ণ হয়। এরা এমন নখযুক্ত পা দিয়ে মাত্র কয়েক সেকেন্ডেই একজন মানুষের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করতে পারে। উট পাখি বিশ্বের সবচেয়ে বড় জীবিত পাখি। পুরুষ উট পাখি প্রায় 9 ফুট উচ্চতা বিশিষ্ট হয়। এদের ওজন হয় 150 কেজি। একটি ভীত উট পাখি ঘন্টায় প্রায় 45 মাইল বেগে দৌড়াতে পারে। এদের পায়ে খুরের মতো দুটি শক্ত ও ধারালো নখ আছে। এরা লাথি দিয়ে সিংহ ও বড় ধরনের শিকারীকে মেরে ফেলতে পারে। উট পাখিও মাত্র কয়েক সেকেন্ডের ভেতর মানুষকে মেরে ফেলতে সক্ষম। ইউরোপিয়ান হেরিং গল উত্তর ও উত্তর পশ্চিম ইউরোপ মহাদেশের পাখি। হেরিং গল শহুরে জনবসতিতে ময়লা আবর্জনার স্তূপ থেকে খাবার সংগ্রহের উদ্দেশ্যে বাসা বাঁধে। এরা মানুষের খাবার চুরি করতে খুবই পারদর্শী। খাবার চুরির জন্যই বেশিরভাগ সময় মানুষের সঙ্গে সংঘর্ষে জড়ায়। হেরিংগল বাসা তৈরি ও ডিম পাড়ার সময়ও অনেক বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এদের আক্রমণ থেকে রক্ষা পেতে মানুষকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হয়, কারণ এরা দলবদ্ধ হয়ে আক্রমণ করে। প্রজাতির বিবর্তনের শুরু থেকে টিকে আছে গ্রেট উত্তরাঞ্চলীয় লুন। এদের উষ্ণমণ্ডলীয় বনাঞ্চল, উত্তর আমেরিকার তুন্দ্রা অঞ্চল ও ইউরেশিয়ার উত্তরাঞ্চলে পাওয়া যায়। হঠাৎ দেখলে যে কেউই পাখিটিকে হাঁস ভেবে ভুল করতে পারেন। সাঁতার কাটার সময় এদের শরীর হাঁসের থেকে কম ভেসে থাকে। এ পর্যন্ত প্রাপ্ত সবচেয়ে বড় লুন পাখির ওজন ছিল প্রায় 6 কেজি। এদের খুরের মতো ধারালো ঠোঁট রয়েছে, যার সাহায্যে শিকারের মাংস কেটে খায়। এরা মানুষকে আক্রমণ করলে মাথা ও ঘাড়ে ঠোকর দিয়ে মারাত্মকভাবে জখম করতে পারে। রাজহাঁস হচ্ছে এ পর্যন্ত প্রাপ্ত সবচেয়ে বড় জলজ পাখিদের মধ্যে একটি। এদের ইউরোপ ও এশিয়া মহাদেশে পাওয়া যায়, তবে উত্তর আমেরিকারও কিছু কিছু এলাকায় এদের দেখা যায়। এদের ওজন সাধারণত 11.5 কেজির চেয়ে কিছুটা বেশি হয়ে থাকে। এদের পাখা প্রায় 7 ফুট পর্যন্ত লম্বা হয়। শান্ত নীরব রাজহাঁস তার সৌন্দর্যে আপনাকে কাছে টানতেই পারে, তবে এদের কাছে যাওয়ার আগে মনে রাখতে হবে এরা মোটেও শান্ত নীরব নয়। বিশেষ করে শিশুদের এদের কাছে যেতে দেওয়া উচিত নয়, কারণ রাজহাঁস যে কোনো সময়, বিশেষত ডিম পাড়ার সময় বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। এমনকি এরা বিশাল পেশিযুক্ত পাখা দিয়ে আঘাত করে মারাত্মকভাবে আহত করতে পারে। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TVN 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।